শুভ সময়, সবাইকে ঈদের শুভেচ্ছা। আমি মাহি ফারহানা পড়ছি আমার লেখা একটি কবিতা, শূন্য খোঁপা। কেমোটা দিতেই এক মুঠো দুমুঠো করে চুল উঠে এলো বালিশে, চিরুনিতে, আঙুলের ফাঁকে। যেন একটু একটু করে আমি নিজেকেই হারিয়ে ফেলছিলাম। প্রতিটি ঝরে পড়া চুলের সাথে মনে হচ্ছিল আমার ভেতরের সাহসটুকু ঝরে যাচ্ছে নিঃশব্দে। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে চিনতে পারিনি। মনে হচ্ছিল এ আমি নই, এ কোনো ক্লান্ত ভাঙাচোরা এক নারী, যার চোখের নিচে জমে আছে নির্ঘুম রাত, অসংখ্য রিপোর্টের ভয় আর লুকিয়ে রাখা কান্নার নোনা জল। আমি খুব স্বাভাবিক থাকার চেষ্টা করছিলাম, ঠোঁটে সামান্য হাসি এঁকে বলতে চেয়েছিলাম আমি ঠিক আছি। কিন্তু তুমি যখন নিঃশব্দে আমার পাশে এসে দাঁড়ালে, তোমার চোখের কাঁপন আমি দেখে ফেলেছিলাম। তুমি হয়তো কাঁদোনি, হয়তো ভেবেছিলে আমার সামনে তোমার ভেঙে পড়ার অধিকার নেই। শুধু ধীরে আমাকে বুকে টেনে নিয়েছিলে, যেন পৃথিবীর সমস্ত ভয়, সমস্ত মৃত্যু, সমস্ত অন্ধকার তোমার বুকেই থেমে যাক। সেই মুহূর্তে আমি আর নিজেকে সামলাতে পারিনি, হাউমাউ করে কেঁদে উঠেছিলাম। চুল হারানোর জন্য নয়, নিজেকে আর সুন্দর মনে হচ্ছিল না বলে, নিজেকে নারী বলে আর পূর্ণ মনে হচ্ছিল না বলে। মনে হচ্ছিল রোগটা শুধু আমার শরীরটাকেই খাচ্ছে না, ধীরে ধীরে গিলে ফেলছে আমার আত্মবিশ্বাস, আমার আয়না, আমার স্বপ্ন, আমার সমস্ত রঙিন দিন। ভেঙে চুরে যাচ্ছিল আমার পুরো মন। রাতে সবাই ঘুমিয়ে গেলে আমি চুপচাপ মাথায় হাত বুলিয়ে খুঁজতাম সেই পুরনো আমিটাকে, যে মেয়েটা আয়নায় নিজেকে দেখে লাজুক হেসে উঠত, যার চুলে তুমি বকুলমালা গেঁথে দিতে। মনে আছে তোমার বৃষ্টি ভেজা সেই ডিঙ্গি নৌকায় আমার কোমর ছুঁয়ে থাকা লম্বা চুলে তুমি বকুলমালা জড়িয়ে বলেছিলে, তোমায় আমি এভাবেই সারা জীবন জড়িয়ে থাকতে চাই। আজ চুল নেই, বকুলমালা গাঁথার মতো সেই দীর্ঘ কালো চুলগুলো নেই। শরীরটাও আর আগের মতো নেই। কেমোর বিষ শরীরের ভেতর তাণ্ডব চালায়। রাতে ব্যথায় ঘুম ভেঙে যায়, কখনো বমি, কখনো নিঃশ্বাসের কষ্ট, কখনো শুধু মৃত্যু ভয় এসে নিঃশব্দে পাশে বসে থাকে। তবু একটা জিনিস আজও বদলায়নি, তোমার সেই জড়িয়ে থাকা। আজও তুমি আমার মাথায় হাত রেখে বলো, তুমি এখনো ঠিক ততটাই সুন্দর। আর তখন আর তখন আমার খুব কাঁদতে ইচ্ছে করে, কারণ আমি বুঝতে পারি ভালোবাসা আসলে চুলে নয়, রূপে নয়, নিখুঁত শরীরেও নয়। ভালোবাসা হলো সেই মানুষটার নাম, যে তোমার সবচেয়ে অসুন্দর, সবচেয়ে ভাঙা, সবচেয়ে অসহায় সময়েও তোমাকে আগের মতোই ভালোবেসে যাবে। যে মৃত্যু ভয়ের মাঝেও তোমাকে শক্ত করে জড়িয়ে ধরে বলবে, তুমি হারিয়ে যাওনি, আমি এখনো এখনো তোমার মাঝেই আমার পুরো পৃথিবী খুঁজে পাই, পুরো পৃথিবী।